হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের এমন একটা হোম রেমেডি বা ঘরোয়া টোটকার কথা বলবো যেটা ইউজ করলে তোমরা খুব সহজেই বুকে জমে থাকা কফের হাত থেকে রেহাই পেতে পারবে। কোনো নর্মাল ভাইরাল ফিভার, নিউমোনিয়া বা কোভিডের কারণে বুকে জমে থাকা কফের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই ঘরোয়া টোটকা তোমরা ব্যবহার করতে পারো। তো চলো এবার দেখে নিই এটা করার জন্য আমাদের কি কি লাগবে। প্রথমেই আমাদের লাগবে কচি আম পাতা। আমাদের বাড়ির বাগানেই একটা ছোট আম গাছ থেকে কচি আম পাতা তুলে নিলাম। একদম সদ্য জন্মানো পাতা হলে খুব ভালো হয়। 2-3টে পাতা লাগবে। আর লাগবে লেবু। আমাদের গাছ থেকে একটা লেবু তুলে নেব। তাহলে আমাদের এবার লাগছে আম পাতা, লেবু, সর্ষের তেল আর লাগবে নুন। ব্যাস, এই 4টে উপকরণেই হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা অল্প তেল গরম করে নেব। এর মধ্যে টুকরো টুকরো করে কাটা কচি আম পাতা দিয়ে দেবো। একটু নেড়ে নিতে হবে যতক্ষণ না অল্প ভাজা ভাজা হয়ে যায়। এই কচি আম পাতাটা ভাজতে 1 মিনিট টাইম লাগবে। আম পাতা ভাজা ভাজা হয়ে যাবার পর নুন দেব। যতটা লেবু ততটা নুন, মানে লেবু যদি বেশি দিই নুনটা তাহলে বেশি দিতে হবে। এরপর লেবুর রস দিয়ে দিলাম। তাহলে রেডি হয়ে গেল আমাদের ঘরোয়া টোটকা, যেটা বুকে জমে থাকা কফের হাত থেকে আমাদেরকে মুক্তি দেবে। এই রসটা আমরা খেয়ে নেব এবং ওপরের যে নুন, আম পাতা, তেল মেশানো যে অংশটা, সেটাকে আমরা বুকে গলায় মেখে নেব। রসটা খাচ্ছি আর ওই আম পাতার তেলটা গলায় বুকে মালিশ করে নিচ্ছি। এতে বুকে জমে থাকা কফ খুব সহজেই বেরিয়ে আসবে আর আমরা অনেক স্বস্তি পাবো। তাহলে ফ্রেন্ডস, আমার এই ঘরোয়া টোটকাটা তোমরা করে দেখো আর উপকার পাও কিনা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও। ধন্যবাদ।